হ্যালো, আসসালামু আলাইকুম। আমাদের কাছে সব ধরনের এসি পাবেন, 1 টন, 1.5 টন, 2 টন, বিভিন্ন ধরনের এসি আছে। এখানে গরমের জন্য কালেকশন যা যা প্রয়োজন সব ধরনেরই আছে। তো কারো যদি এসি প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে 1 টনের এসি সর্বনিম্ন 15,000 টাকা থেকে শুরু করে 18, 20, 25,000 টাকা পর্যন্ত আছে। আর 1.5 টনের আছে হইল সর্বনিম্ন 18,000 থেকে শুরু করে 30, 32, 35 এরকম। ইনভার্টারগুলো 35 পড়বে 1.5 টনের। 1 টনের ইনভার্টারটা 25 পড়বে। আর 2 টনেরও আমাদের এখানে 25,000 থেকে শুরু করে 35-40,000 টাকা পর্যন্ত পেয়ে যাবেন। তো চলুন আপনাদের এসিগুলি দেখাই একটা একটা করে। গোলাপি কালারের এসি, সিলভার কালারের এসি সিঙ্গার, লাল কালারের এসি গ্রি 1 টন, এই যে আরেকটা সিলভার কালারের এসি ওয়ার্লপুল, যে গোল্ডেন কালারের এসি ট্রান্সটেক 2টা। এখানে কালারটা হয়তো ফোনে বোঝা যায় না অতটা। গোল্ডেন কালার, কালো কালারের এসি টেকনো, বিভিন্ন কালারফুল এসিও আছে আমাদের কাছে। তো কারো যদি পছন্দ হয় নিতে পারবেন, দ্রুত আসতে হবে এগুলি নিতে চাইলে। তো চলুন আপনাদের 1 টন এসি দেখাই। প্রথমে এইখানে একটা হায়ার এসি আছে 1 টনের, এইটা 22,000 টাকা। অ্যাঙ্গেল পাইপ আছে, গ্যাসও লক করা আছে। আপনাদের হয়তো সামান্য একটু গ্যাস ভরা লাগতে পারে, এটা কোনো কাজ নাই। এটার আউটডোরটা অন্য, আউটডোরটা এইটার নিচে আছে। তো হায়ারটা 1 টনের। আর এখানে একটা ওয়ালটন আছে 1 টনের, এটা পাইপ আছে, গ্যাস লক করা আছে। এটা 20,000 টাকা রাখা যাবে। আর অ্যাঙ্গেল লাগলে আমরা আলাদা নিতে পারবেন আমাদের থেকে, আমাদের ইউনিভার্সাল অ্যাঙ্গেল কিনা আছে এক্সট্রা। এইখানেও 2টা হায়ার আছে, এই যে এই আউটডোরের একটা হায়ার আছে, আর ওইটা, আর এই আউটডোরের হায়ারও আছে। এই যে এই আউটডোরের এই হায়ারটা কালোটা। এই হায়ারগুলা একটা গ্যাস ছাড়া, অ্যাঙ্গেল পাইপ ছাড়া 18,000 টাকা। আর ওইটা অ্যাঙ্গেল পাইপ সহ, গ্যাস সহ, ওইটা 20,000 টাকা। এইখানে একটা ক্যারিয়ার আছে 1 টনের, এটা গ্যাস ভরা আছে, অ্যাঙ্গেল পাইপ ছাড়া 18,000 টাকা। এখানে একটা গ্রি আছে 1 টনের, গ্রিটা 20,000 টাকা, গ্যাস লক করা আছে। আর এইখানে একটা এলজি আছে 1 টনের, এইটা 17,000 টাকা, গ্যাস লক করা আছে, অ্যাঙ্গেল পাইপ নাই। এখানে একটা সিঙ্গার আছে 1 টনের, গ্যাস লক করা আছে, 18,000 টাকা পড়বে। এটা ফ্রেশ আছে, কোনো রিপেয়ার হয়নি। এইখানে জেনারেল আছে, জেনারেল 1 টন, জেনারেল এটা 24,000 টাকা, এগুলি 22,000 টাকা জেনারেল, এইটাও 22,000 টাকা জেনারেলের 1 টন। আর এইখানে ওয়ালটন 1 টনের আছে 20,000 টাকা, এটার সাথে পাইপ আছে, গ্যাস লক করা আছে। আর এখানে একটা স্যামসাং ইনভার্টার আছে 1 টনের, এটা 25,000 টাকা রাখা যাবে। এখানে ওয়ালটন আয়োনাইজার মডেলের একটা এসি আছে 1 টনের, এইটা রাখা যাবে 25,000 টাকা। এখানে সিঙ্গার 1 টনের আছে, এটার সাথে পাইপও আছে, গ্যাস লক করা আছে, এইটা রাখা যাবে 20,000 টাকা। এখানে একটা হায়ার আছে 1 টনের, এটা খুব ফ্রেশ, একদম সুন্দর, এইটা 20,000 টাকা রাখা যাবে। আর এইখানে আরেকটা হায়ার আছে, এটা গ্যাস লক করা আছে, অ্যাঙ্গেল পাইপ আছে, এইটা এই অ্যাঙ্গেল নাই, পাইপ আছে, এটা 16,000 টাকা রাখা যাবে। আর অ্যাঙ্গেল চাইলে আমাদের থেকে 1,000 টাকা দিয়ে কেউ নিতে পারবেন যদি চান এক্সট্রা। আর মিডিয়া 1 টনের আছে, এটাও ফ্রেশ এসি একদম, এটা 18,000 রাখা যাবে লাস্ট। তো 1 টনের গুলা দেখানো শেষ, এবার আমরা 1.5 টনের গুলা দেখাই। এই যে এটা ট্রান্সটেক 1.5 টনের এসি, খুব সুন্দর এসি, একদম ফ্রেশ। এইটা লাস্ট প্রাইস 30,000 টাকা, সাথে অ্যাঙ্গেল পাইপ সহ 30,000 টাকা। আর এইখানে ওয়ালটন আছে 1.5 টনের, এইটা 27,000 টাকা, অ্যাঙ্গেল পাইপ সহ, ওই যে পাইপ আছে, রিমোট পাইপ, যা যা প্রয়োজন সবই দেওয়া হবে। এখানে একটা এলজি আছে 1.5 টনের, এইটা 20,000 টাকা, 1.5 টনের এসি। আর এখানে একটা জেনারেল আছে, জেনারেল থাইল্যান্ডেরটা
34,000 টাকা রাখা যাবে, কিছু কমানো যাবে আসলে। আর 1.5 টনের আপনার গ্রি আছে, গ্রি, এই যে রিমোটটা দেখাই, যে গ্রি, এইটা 28,000 টাকা। গ্যাস লক করা আছে, গ্যাস লোড করা, অ্যাঙ্গেল পাইপ নাই এটার সাথে। এখানে হায়ার আছে 1.5 টনের, 27,000 টাকা, গ্যাস লক করা আছে। এখানে টেকনো আছে, টেকনো এখন ভালো এসি বানায়, মোটামুটি ভালো এসি। এইটা 32,000 টাকা রাখা যাবে, অ্যাঙ্গেল পাইপ সহ, টেকনো। আর এইখানে ওয়ালটন আছে 2টা, এগুলি 28,000 টাকা করে, অ্যাঙ্গেল পাইপ সহ আছে। এখানে আরো জেনারেল আছে, এখানে আরেকটা জেনারেল আছে 34,000 টাকা। জেনারেলগুলা কিছু ডিসকাউন্ট দেওয়া যাবে। এখানে আরেকটা জেনারেল আছে, এটা হলো লেটেস্ট মডেলের, থাইল্যান্ডের। এইটা রাখা যাবে 32,000 টাকা, কিছু কমানো যাবে আসলে, জেনারেল একটু ডিসকাউন্ট দিব। আর এখানে একটা গোলাপি ওয়ালটন আছে, গোলাপি কালার, খুব সুন্দর, এইটা 28,000। এখানে ওয়ার্লপুল আছে 1.5 টনের, এটা রাখা যাবে 26,000 টাকা। এখানে এলজি আছে 1.5 টনের, এটাও 25,000 টাকা। আর এখানে একটা জেনারেল আছে এবিসি মডেলের জেনারেল, এইটা ইনডোরটা আর 22 গ্যাসের, আউটডোরটাও চাইনিজ থাইল্যান্ড মডেলের কিন্তু 22 গ্যাসের। এইটা লিকের সমস্যা জেনারেলে যেটা হয় এই মডেলটাতে সেটা হবে না। এটা খুব ভালো এসি, 35,000 টাকা। আর এখানে জেনারেল কাসিম মডেল বলে, এটা 32,000 টাকা, 1.5 টনের। এটাও খুব টেকসই, অরিজিনাল জাপান, মেড ইন জাপান। আর এখানে একটা ওয়ালটন ইনভার্টার আছে, ওয়ালটন ইনভার্টার এসি 1.5 টনের, এটা 35,000 টাকা পড়বে। এখানে সিঙ্গার আছে 1.5 টনের, এইটা পড়বে 30,000 টাকা, অ্যাঙ্গেল পাইপ সহ দিব। এইখানে আরেকটা ওয়ালটন আছে, এটা রাখা যাবে 25,000 টাকা। আর ওইখানে আরেকটা জেনারেল আছে, এখানে গ্রি আছে, গ্রি 1.5 টন, ওইটা 25,000 টাকা। এইখানে আছে ক্যারিয়ার, এই যে ক্যারিয়ার 1.5 টনের, এটা 25,000 টাকা রাখা যাবে। তো এখন আমরা 2 টনের এসি গুলা দেখাই। এটা মিডিয়া 2 টন, এটার ইনডোরটা আপনাদের আমি দেখাই। এই যে এইটা মিডিয়ার ইনডোরটা একদম ফ্রেশ, সুন্দর, ভিতরেও খুব ফ্রেশ মিডিয়া, যে মিডিয়া। এইটা 2 টনের এসি, এটা রাখা যাবে 30,000 টাকা। আর এখানে ট্রান্সটেক 2 টনের একটা এসি আছে গোল্ডেন কালারের, এটাও খুব ভালো এসি, পাওয়ারফুল এসি, অনেক হেভি, এইটা রাখা যাবে 35,000 টাকা। আর এইখানে 2 টনের ওয়ালটন আছে, এই যে আয়োনাইজার মডেল, এটাও খুব পাওয়ারফুল এসি, ভালো এসি, খুব ভালো ঠান্ডা, এটা 35,000 টাকা, অ্যাঙ্গেল পাইপ সহ, গ্যাস লক করা আছে। এছাড়াও গ্রি 2 টনেরও একটা আছে, গ্রি 2 টনেরটা বাইরে রাখা, তো এই মডেলের এরকম 2 টনেরটা রাখা যাবে 30,000 টাকা। তো কারো যদি এসি প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা মোহাম্মদপুর, ঢাকা উদ্যান, সি ব্লক, 7 নম্বর রোড, 7 নম্বর বাসা। ফোন নাম্বার টাইটেলে দেওয়া থাকবে 0190905808 কারো এসি প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করুন, আসলে কিছু সম্মান করা যাবে।